হ্যালো বন্ধুরা, ওয়েলকাম ব্যাক অ্যান্ড ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল এলটি টেক মাইন্ড। তো বন্ধুরা, আজকের এই টিউটোরিয়ালে আমি আপনাদেরকে কোনো টিউটোরিয়াল দেব না। আজকে আপনাদেরকে একটা ক্যামেরার আনবক্সিং করে দেখাবো, যেটাকে ক্যামেরা বললে অনেকটাই ভুল হবে। এটা অ্যাকচুয়ালি ক্যামেরা নয়, এটাকে বলা হয় ক্যানন ক্যামকর্ডার। ক্যামকর্ডার মানে ক্যামেরা ভার্সাস রেকর্ডার, অর্থাৎ আপনারা যেগুলোকে আপনারা অনেকে ভিডিও ক্যামেরা বলে থাকেন। তো আজকে আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো ক্যানন ভিক্সিয়া এইচএফ R800। তো এই ক্যামেরাটা অনেক দিনের আমার একটা শখ ছিল, তো আমি কিনেই ফেললাম। তো চলুন আজকে আমি আপনাদেরকে এই ক্যামেরাটিকে আনবক্সিং করে দেখাবো। তো আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব এই বক্সটির মধ্যে কি কি রয়েছে এবং এই বক্সটির মধ্যে যে ক্যামেরাটি রয়েছে ক্যানন ভিক্সিয়া এইচএফ R800। তো এই ক্যামেরাটার অ্যাডভান্টেজ কি এবং এতে কি কি ফিচার্স রয়েছে সে সব কিছু কিন্তু আমরা দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে আনবক্সিং ভিডিওটি আমি শুরু করি। তো এটা যে দেখতে পাচ্ছেন এই যে বক্সটা, এটা হচ্ছে আপনার ক্যানন ভিক্সিয়া এইচএফ R800 ক্যানন ক্যামকর্ডার, সেই তার বক্স। তো আমি এই বক্সটা আনবক্সিং করে দেখাচ্ছি এর মধ্যে কি কি রয়েছে। তো বক্সটাকে খুললে আপনারা দেখতে পাবেন এই বক্সের মধ্যে রয়েছে একটি ওয়ারেন্টি কার্ড, যেটা দেখতেই পাচ্ছেন এটা একটা ওয়ারেন্টি কার্ড যেটা ক্যানন থেকে আপনার দেওয়া হয়েছে। এটা হচ্ছে আপনার ওয়ারেন্টি কার্ড এবং এখানে আপনার মডেল নাম্বারটি লেখা রয়েছে, দেখছেন মডেল নাম্বারটা হচ্ছে ভিক্সিয়া এইচএফ R800। ওকে, তো এটা হচ্ছে ওয়ারেন্টি কার্ড। তো এরপর যেটা দিয়েছে ক্যানন থেকে একটি ক্যানন ক্যামকর্ডার এর একটা ইউজার ম্যানুয়াল দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে কুইক গাইড। তো এটাকে আপনারা ইউজার ম্যানুয়াল বলতে পারেন। এখানে কিভাবে ক্যামেরাটাকে ব্যবহার করবেন সেই সব কিছু কিন্তু এই ম্যানুয়ালটির মধ্যে দেওয়া রয়েছে। ওকে, তো এরপর বক্সটার মধ্যে কি কি আর রয়েছে আমরা দেখে নেব। তো চলুন বক্সটাকে খুলে ফেলি। তো বক্সটাকে খুলে বক্সের মধ্যে দেখতে পাবো এটা একটা কেবিল দিয়েছে, যেটা হচ্ছে আপনার ক্যামেরার মধ্যে যে সমস্ত ডেটা থাকবে সেগুলোকে কম্পিউটারে কপি কিভাবে করবেন তার জন্য একটা ডেটা কেবিল ওরা দিয়েছে। এটা হচ্ছে সেই ডেটা কেবিল। ওকে, তো এরপর যেটা রয়েছে সেটা হচ্ছে আপনার একটা HDMI কেবিল, যেটার সাহায্যে আপনারা এই ক্যানন ক্যামকর্ডারটিকে আপনারা আপনাদের টিভির সাথে কানেক্ট করতে পারবেন। তো এটা একটা HDMI কেবিল দিয়েছে। তো HDMI কেবিলটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো এটা হচ্ছে HDMI কেবিল, এই কেবিলটা দেওয়া হয়েছে। তো এরপর রয়েছে একটা ব্যাটারি, এটা হচ্ছে ব্যাটারি দিয়েছে একটা, এটা হচ্ছে আপনার ব্যাটারি, দেখতেই পাচ্ছেন ব্যাটারি। তো আমি সব কিছু লাগিয়ে দেখিয়ে দেবো আপনাদেরকে যে কীভাবে আপনার ব্যাটারিটাকে আপনারা ইনসার্ট করবেন। তো এরপর রয়েছে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে আপনার চার্জার, এটা দিয়ে আপনাদেরকে ব্যাটারিটিকে চার্জ করতে হবে। তো চার্জ করবেন কীভাবে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এই হলো চার্জার, এটা দিয়ে আপনারা চার্জ করতে পারবেন। এটাকে টেনে নেবেন। তো এটাকে আপনাদেরকে লাগিয়ে নিতে হবে আপনাদের বোর্ডে, যেখানে এক্সটেনশন বোর্ড থাকবে সেই বোর্ডের সাথে এটাকে কানেক্ট করতে হবে। আর এটা হচ্ছে আপনার ক্যামেরাতে ইনসার্ট করতে পারবেন। তো এই হলো চার্জার। ওকে, তো চলুন এবার ক্যামেরাটা দেখে নিই। তো এরপর যেটা রয়েছে সেটা হচ্ছে ক্যামকর্ডার, ক্যামেরাটি দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ক্যামেরাটি। তো চলুন দেখে নেওয়া যাক ক্যামেরাটা কীরকম। তো এটা হচ্ছে ক্যামকর্ডার, মেন যে ক্যামেরাটি সেই ক্যামেরাটি। তো এখানে এখন ব্যাটারিটা লাগানো নেই, এখানে ব্যাটারিটিকে ইনসার্ট করতে হবে। তো আমি আপনাদেরকে ব্যাটারিটা একটু ইনসার্ট করে দেখিয়ে দিই। তো ব্যাটারিটিকে ইনসার্ট করতে গেলে প্রথমত যেটা করতে হবে সেটা হচ্ছে এই পিছনের দিকে যেটা রয়েছে এটাকে একটু পিছন দিকে টেনে নিতে হবে। তো পিছনের দিকে টেনে নেওয়ার পর আপনারা এই ব্যাটারিটিকে এই যে দেখতে পাচ্ছেন এটাকে ওপরের দিকে করে এইভাবে আপনারা ইনসার্ট করে দেবেন। করে দেওয়ার পর পিছনের যেটা লকটা আপনারা টেনেছিলেন ওটাকে ছেড়ে দেবেন, এইভাবে টানবেন, টেনে ছেড়ে দেবেন। ঠিক আছে, আবার যখন খুলতে চাইবেন এটাকে নিচ দিকে টেনে ব্যাটারিটিকে ওপর থেকে টেনে নেবেন, দেখবেন ব্যাটারিটি কিন্তু খুলে যাবে। ঠিক আছে, তো এই করলাম ব্যাটারিটাকে ইনসার্ট। ওকে, তো এইভাবে আপনারা যদি নতুন ক্যামকর্ডার কেনেন তো এইভাবে আপনারা ব্যাটারিটিকে ইনসার্ট করতে পারবেন। ওকে, তো ব্যাটারিটিকে লাগানোর সাথে সাথে দেখতে পাবেন আপনারা কিন্তু ক্যামেরাটাকে এবার অন করতে পারবেন। তো অন করার জন্য বন্ধুরা কিছু করতে হবে না, আপনারা এটিকে ওপেন করবেন। ওপেন করার সাথে সাথেই কিন্তু আপনার ক্যামেরাটি কিন্তু অন হয়ে যাবে। তো অন হওয়ার সাথে সাথেই দেখতেই পাচ্ছেন এখানে দেখিয়ে দিচ্ছে মেমোরি কার্ড। তো এখন যেহেতু আমার লেন্সটা দেখুন, লেন্সটা এখন লক রয়েছে, তাই এখানে নোটিফিকেশন দেখিয়ে দিচ্ছে যে লেন্সটা লক রয়েছে। তো আপনাকে ক্যামেরাটি ব্যবহার করতে গেলে লেন্সটিকে অন করতে হবে। তো লেন্সটিকে অন করার জন্য এখানে একটি সুইচ দেখতে পাচ্ছেন দেওয়া রয়েছে। তো এই সুইচটিকে এইভাবে পিছনের দিকে টান দিলেই সুইচটা খুলে যাবে এবং লেন্সটা কিন্তু ওপেন হয়ে যাবে। ওকে, তো এইভাবে আপনারা লেন্সটিকে ওপেন করতে পারবে। ওপেন করার সাথে সাথে দেখতে পাচ্ছেন ক্যামকর্ডারটি আমার অন হয়ে গেছে। তো এখানে ভিডিও দেখতে পাচ্ছেন। তো এই ক্যামেরাটি যেটা নতুন একটা ফিচার্স রয়েছে সেটা হচ্ছে জুমিং ফিচার্স। তো এটা দিয়ে আপনারা প্রচুর জুম করতে পারবেন। তো আমি জুম করে দেখাচ্ছি, দেখুন প্রচুর জুম করতে পারবেন এবং জুমটা আপনার HD কোয়ালিটির আসবে। এখানে কোনো খারাপ কোয়ালিটি একদমই হবে না, আপনারা জুম করতে পারবেন। এটাকে
360-তে রোটেটও করতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা রোটেট করতে পারছেন, অর্থাৎ সেলফি ক্যামেরা হিসেবে ব্যবহার করতে পারবেন বা ভিডিও আপনারা তুলতে পারবেন। ওকে, তো এই ক্যামেরার সাহায্যে শুধু ভিডিও যে করা যায় তা নয়, এটা দিয়ে আপনারা ক্যামেরার ছবিও তুলতে পারবেন। ছবি তোলার জন্য এখানে দেখতে পাচ্ছেন যে ক্যামেরাটির চিহ্ন রয়েছে, এতে টাচ করলে আপনার ছবি কিন্তু ক্যাপচার হয়ে যাবে। আর এই ক্যামেরাটির মধ্যে যে সমস্ত নতুন নতুন ফিচার্সগুলি রয়েছে সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে মাইক্রোফোন লাগানোর কিন্তু একটা পয়েন্ট রয়েছে। তো এখানে আপনারা ইজিলি কিন্তু এক্সটার্নাল মাইক কিন্তু লাগাতে পারবেন। তো যে সমস্ত ইউটিউবাররা ইউটিউবে ভিডিও পোস্ট করেন তাদের জন্য এটা একটা দারুণ একটা ক্যামেরা, ভিডিও কোয়ালিটি খুব দারুণ হয়, আমি দেখেছি। ঠিক আছে, তো এখানে হচ্ছে এটা হচ্ছে এক্সটার্নাল মাইক্রোফোন। এখানে এক্সটার্নাল মাইক্রোফোন আপনারা লাগাতে পারবেন। এখানে হেডফোন জ্যাক, এটা হেডফোন লাগাতে পারবেন। এটা হচ্ছে HDMI পোর্ট, এই HDMI পোর্টটার সাহায্যে আপনার টিভির সাথে এটাকে কানেক্ট করতে পারবেন। আর এটা এখানে যে পোর্টটা রয়েছে মাইক্রো USB পোর্ট, এটার মাধ্যমে আপনারা ল্যাপটপের সাথে কানেক্ট করে আপনারা ডেটাগুলিকে ল্যাপটপে ট্রান্সফার করতে পারবেন। তো চার্জ দেওয়ার জন্য দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে যে পোর্টটা দেখতে পাচ্ছেন, এই যে পোর্টটা আপনারা দেখতে পাচ্ছেন, এই পোর্টটাতে আপনাদেরকে ওই চার্জারটি লাগিয়ে দিতে হবে। তো এখানে যে চার্জারটি রয়েছে এই চার্জারটিকে আপনাদেরকে এই জায়গাতে কিন্তু ইনসার্ট করে দিতে হবে ঠিকভাবে, সঠিকভাবে আপনারা এটিকে ইনসার্ট করে দেবেন। ইনসার্ট করে দেওয়ার পর আপনারা কিন্তু চার্জ দিতে দিতেও কিন্তু আপনারা ভিডিও রেকর্ড করতে পারবেন। ওকে, তো এইভাবে আপনারা এটাকে কানেক্ট করে আপনারা কিন্তু চার্জ দিতে পারবেন। তো প্রথমে আপনাদেরকে চার্জ দিতে 7 ঘন্টা মতো লাগবে আপনাদের এই ব্যাটারিটি চার্জ দেওয়ার জন্য। তো তাছাড়া আপনারা এটিকে কানেক্ট করেও কিন্তু আপনারা ভিডিও রেকর্ড করতে পারবেন। তো আমি আপনাদেরকে বলবো যে আপনারা চার্জ দিয়ে ফুল চার্জ করে সেটাকে আপনারা ইউজ করবেন, কানেক্ট করে করবেন না। কানেক্ট করলে হয়তো কিছুটা গরম হয়ে যেতে পারে। ওকে, তো সেটা আপনাদের ওপর, আপনারা যেমনভাবে খুশি কিন্তু ইউজ করতে পারেন এটিকে। ওকে, তো এরপর আপনাদেরকে আমি দেখিয়ে দেবো যে মেমোরি কার্ডটা কোথায় রয়েছে। তো মেমোরি কার্ডটা এই জায়গাতে কিন্তু মেমোরি কার্ডটা রয়েছে। তো মেমোরি কার্ডটার ভেতরে লাগানো রয়েছে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেমোরি কার্ড। তো এটাকে আপনারা চাপ দিলেই কিন্তু মেমোরি কার্ডটা কিন্তু চলে আসবে। তো দেখতে পাচ্ছেন এটা মেমোরি কার্ড। তো আপনারা চাইলে 128 অবধি কিন্তু জিবি অবধি কিন্তু আপনারা মেমোরি কার্ড ইউজ করতে পারেন। তো এটাকে আবার লাগিয়ে দিয়ে এটাকে এইভাবে রেখে দেবেন বা এইভাবে করে দেবেন, তাহলে কিন্তু মেমোরি কার্ডটা ইনসার্ট হয়ে যাবে। ওকে, তো এইভাবে আপনারা মেমোরি কার্ডটা ইনসার্ট করতে পারবেন বা মেমোরি কার্ডটাকে খুলতে পারবেন ক্যামেরা থেকে। ওকে ওকে, তো এই হলো ক্যামকর্ডার ক্যামেরা। লেন্সটা দেখতেই পাচ্ছেন। তো আমি জুমটা করলে দেখবেন ক্যামেরাটা ছোট বড় হচ্ছে, দেখতে পাবেন ক্যামেরা লেন্সটা। তো দেখানোর চেষ্টা করছি কিছুটা, দেখুন লেন্সটা কিন্তু ছোট বড় হচ্ছে। তো এর জুমিং ফিচার্সটা খুব দারুণ রয়েছে। তো জুম কত করা যায় সেটাও আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি। তো জুম কত দেখুন এখানে দেখাচ্ছে জুম টাইপ। তো জুম টাইপে গেলে দেখতে পাবেন এখানে 32x একটা রয়েছে, 32x। আমি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, একটু ওয়েট করুন কারণ এটা ফোকাস হচ্ছে না। তো দেখতেই পাচ্ছেন এটা 32x জুমিং ফিচার্স রয়েছে, 57x জুমিং ফিচার্স রয়েছে এবং শেষে যেটা রয়েছে সেটা হচ্ছে 1140x জুমিং ফিচার্স। তো এখানে বলে রাখি বন্ধুরা, এখানে যে 32x যে জুমিং ফিচার্সটা রয়েছে এটা হচ্ছে অপটিক্যাল জুম, আর 57x যে জুমিং ফিচার্সটা রয়েছে এটা হচ্ছে অ্যাডভান্স জুমিং ফিচার্স, আর এদিকে যেটা রয়েছে সেটা হচ্ছে ডিজিটাল জুম। ওকে, তো এখানে সবচেয়ে জুমিং ফিচার্স বলতে ভালো হচ্ছে 32। এই 32-র মাধ্যমে আপনারা খুব HD কোয়ালিটির কিন্তু ভিডিও আপনারা জুম করে আপনাদের কাছে নিয়ে চলে আসতে পারবেন। যে কোনো ছবিকে জুম করে এতটাই নিয়ে আসতে পারবেন এবং খুব কোয়ালিটি ভালো হবে। এবং 57-এও কিন্তু কোয়ালিটি দারুণ হবে। তো আমি চেষ্টা করছি আপনাদেরকে একটু দেখানোর। তো আমি চেষ্টা করছি যতটা সম্ভব আপনাদেরকে দেখানোর। তো আমি এখন আমি 32 করলাম, 32 করে আমি আপনাদেরকে জুম করছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা পুরো কিন্তু HD কোয়ালিটির কিন্তু ভিডিও আপনারা কিন্তু জুম করতে পারবেন। যেহেতু এখন নাইট রয়েছে তো একটু কোয়ালিটি খারাপ বুঝতে পারবেন কারণ লাইট নেই। ওকে, তো এরপর যখন 57 করবেন তো 57-এ টাচ করবেন, 57 আপনারা 57 অবধি কিন্তু জুম করতে পারবেন। তো এরপরে ক্রস করে দেবেন সেট করতে চাইলে। তো এর মধ্যে অনেকগুলি ফিচার্স রয়েছে, সেটা হচ্ছে এখানে দেখছেন ফিচার্স বলতে অনেকগুলি ফাংশানে আপনারা রেকর্ড করতে পারবেন। দেখুন আমি দেখাচ্ছি একে একে। প্রথমেরটা হচ্ছে অটো মোড, তারপরে একটা দিয়েছে হাইলাইট মোড, আরও রয়েছে আরও অনেক ফিচার্স রয়েছে। সিনেমা আপনারা দেখতে পাবেন, সিন, প্রোগ্রাম, অনেক কিছু কিন্তু রয়েছে। প্রোগ্রামের মধ্যেও কিন্তু অনেকগুলো ফিচার্স আপনারা পেয়ে যাবেন। তো এই ক্যামেরাটার মধ্যে স্লো মোশন ভিডিও আপনারা রেকর্ড করতে পারবেন। সেটা স্লো মোশন করতে গেলে আপনাদেরকে এই অপশানটির উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন স্লো অ্যান্ড ফাস্ট মোশন। তো এর মধ্যে গিয়ে আপনারা কিন্তু ইজিলি কিন্তু এই ক্যামেরাটির সাহায্যে কিন্তু স্লো মোশন এবং ফাস্ট মোশন ভিডিও কিন্তু আপনারা রেকর্ড করতে পারবেন। তো এই ক্যামকর্ডারটার দাম আপনারা যদি আমাজনে কেনেন তাহলে ওখানে 31,299 টাকা মতো পড়বে। এবং এই ক্যামেরাটার মধ্যে বন্ধুরা দারুণ ফিচার সব রয়েছে। HD কোয়ালিটির ভিডিও আপনারা রেকর্ড করতে পারবেন। সবচেয়ে ইন্টারেস্টিং জিনিস যেটা সেটা হচ্ছে এক্সটার্নাল মাইক আপনারা লাগাতে পারবেন। ওকে,
তো আমরা দেখেছি বা আমরা কেন আপনারাও হয়তো দেখেছেন যে ইউটিউবাররা সাধারণত বেশি ইউজ করছে এখন বোয়া যে মাইক্রোফোন, ওই মাইক্রোফোনটা কিন্তু ইউজ করছে। তো সেই মাইক্রোফোনটা কিন্তু এতে সাপোর্ট করবে। তো আমি আপনাদেরকে একটু লাগিয়ে দেখাই যে কীভাবে আপনারা ইনসার্ট করবেন। তো এই হলো আমার বোয়া মাইক্রোফোনটা, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আমার বোয়া কোম্পানির যে মাইক্রোফোন, ওটা হচ্ছে এক্সটার্নাল মাইক, আমি কিনেছি এতে ইউজ করব বলে। তো দেখাই আমি মাইক্রোফোনটা আপনাদেরকে একটু। তো এই হলো মাইক্রোফোনে দেখছেন 3.5 mm এর একটা জ্যাক রয়েছে। তো এটা হচ্ছে একটা 3.5 mm এর একটা জ্যাক। তো এটাকে আপনারা কিন্তু এই ক্যামকর্ডারটার মধ্যে ইনসার্ট করতে পারবেন। এবং আপনারা জানেন এখানে একটা ব্যাটারি লাগাতে হয়, তো ব্যাটারিটা আপনাদেরকে ইনসার্ট করে দিতে হবে। ব্যাটারিটা এখানে ইনসার্ট করে দেবেন। ব্যাটারিটা ইনসার্ট করে দেওয়ার পর এটাকে আপনারা লাগিয়ে দেবেন। লাগিয়ে দেওয়ার পর আপনারা যদি এটিকে ক্যামকর্ডারে ইউজ করেন, অর্থাৎ এই মাইক্রোফোনটিকে যদি আপনারা ক্যামকর্ডারে ইউজ করেন, সেক্ষেত্রে আপনাদেরকে দেখতেই পাচ্ছেন এখানে দুটি অপশান রয়েছে। একটা হচ্ছে আপনার স্মার্টফোনের ক্ষেত্রে কিন্তু অন করার দরকার হবে না। তো এখানে ফোকাসটা হচ্ছে না, আমি চেষ্টা করছি ফোকাসটা করে আপনাদেরকে দেখানোর। তো ফোকাসটা হচ্ছে না কোনো কারণে। তো ওপরের দিকে যেটা লেখা রয়েছে সেটা হচ্ছে ক্যামেরা লেখা রয়েছে ওপরের দিকে। তো উপরের দিকে যেটা লেখা রয়েছে সেটা হচ্ছে ক্যামেরা, নিচের দিকে লেখা রয়েছে স্মার্টফোন। ওকে, তো আপনারা যদি এটিকে ক্যামেরাতে মানে ইউজ করতে চান, অর্থাৎ ক্যামকর্ডারে যদি আপনারা ইউজ করতে চান, তাহলে এই যে সুইচটা দেখতে পাচ্ছেন, এই সুইচটিকে আপনাদেরকে ওপরের দিকে করে দিতে হবে। ওপরের দিকে করলে আপনারা কিন্তু এই মাইক্রোফোনটিকে আপনারা ক্যামকর্ডারে কিন্তু ইউজ করতে পারবেন। ওকে, তো এখানে ফোকাসটা হচ্ছে না, তাই আপনাদেরকে আমি ঠিকভাবে দেখাতে পারলাম না। তো এটাকে আপনারা সুইচটাকে আপ করে দেবেন, মানে ওপরের দিকে করে দেবেন, তাহলে হচ্ছে ক্যামেরাতে চালু হয়ে যাবে। ওপরটায় ক্যামেরা লেখা রয়েছে, নিচে হচ্ছে আপনার স্মার্টফোনের ক্ষেত্রে কিন্তু সুইচটাকে অফ রাখলেই হবে। তো ক্যামেরার ক্ষেত্রে আপনাদেরকে সুইচটিকে ওপরের দিকে অন করে নিতে হবে। অন করে নেওয়ার পর আপনারা কি করবেন, এই যে 3.5 mm এর জ্যাকটা, সেটা হচ্ছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন দুটি পোর্ট রয়েছে। তো দুটি পোর্টের মধ্যে আপনারা এখানে দেখতেই পাচ্ছেন এইটি হচ্ছে মাইক্রোফোনের জ্যাক। তো আপনারা এই মাইক্রোফোনের জ্যাকটির মধ্যে এটিকে ইনসার্ট করে দেবেন। তো এটাকে দেখতে পাচ্ছেন আমি ইনসার্ট করে দিলাম। তো ইনসার্ট করে দেবেন। তো ইনসার্ট করে দেওয়ার পর এবার আপনারা এটিকে ইউজ করতে পারবেন। তো এবার ভিডিও রেকর্ড কীভাবে শুরু করবেন সেটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো ভিডিও রেকর্ড শুরু করতে গেলে এখানে যে বাটনটা দিয়েছে এটা হচ্ছে আপনার রেকর্ডিং বাটন। এই বাটনটিকে যদি আপনারা অন করে দেন তাহলে কিন্তু আপনার ভিডিও কিন্তু শুরু হয়ে যাবে, রেকর্ডিং ইনস্ট্যান্ট কিন্তু ভিডিওটি শুরু হয়ে যাবে। তো এই দেখতে পাচ্ছেন স্ক্রিন। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে বাটনটা দেখতে পাচ্ছেন, এই বাটনটাতে আপনারা প্রেস করবেন। দেখুন আমার কিন্তু ভিডিও রেকর্ডটা কিন্তু শুরু হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন ভিডিও রেকর্ড কিন্তু শুরু হয়ে গেছে। ওকে, তো আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই যে এর এক্সটার্নাল মাইকটাতে কীরকম সাউন্ড হয়। হ্যালো 1 2 3 4 1 2 3 4। তো আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে এক্সটার্নাল মাইকে কীরকম রেকর্ড হয়। তো চলুন আমি একটু প্লে করে আপনাদেরকে দেখিয়ে দিই। তো ভিডিওটিকে স্টপ করতে গেলে আপনাদেরকে এই বাটনটা দেখতে পাচ্ছেন, এই বাটনটিকে কিন্তু পুনরায় আরেকবার প্রেস করতে হবে। তো প্রেস করার সাথে সাথে ভিডিওটি আপনার মানে স্টপ হয়ে যাবে। স্টপ হয়ে যাওয়ার পর যদি আপনারা ভিডিওটিকে চালাতে যান, এখানে দেখতে পাচ্ছেন এই যে বাটনটা দেখতে পাচ্ছেন, এই যে বাটনটা আমি চেষ্টা করছি দেখানোর, এই যে বাটনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই বাটনটির ওপর আপনারা প্রেস করবেন। তো এই বাটনটির ওপর প্রেস করার সাথে সাথে আপনার যাবতীয় ভিডিও যে রয়েছে সব কিছু কিন্তু এখানে দেখতে পাবেন। তো আমি একটা যেটাকে আমি এক্সটার্নাল মাইক দিয়ে রেকর্ড করলাম সেটাকে একটু চালিয়ে আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো দেখতেই পাচ্ছেন এর কিন্তু বন্ধুরা এর সবচেয়ে একটা তো বন্ধুরা দেখতেই পেলেন এক্সটার্নাল মাইকে কিন্তু অসাধারণ রেকর্ডিং হয় এই ক্যামকর্ডারের মধ্যে। তো এই ক্যামকর্ডারটির মাধ্যমে কিন্তু আপনারা এক্সটার্নাল মাইক দিয়ে খুব সুন্দরভাবে রেকর্ডিং করতে পারবেন, কোনো নয়েজ থাকবে না এবং নয়েজটাকে ক্লিয়ার করারও প্রচুর এখানে অপশান কিন্তু এই ক্যামকর্ডারের মধ্যে ওরা দিয়ে দিয়েছে। তো সেই সব কিছু আমি আপনাদেরকে দেখাতে পারলাম না, চেষ্টা করলাম পুরো জিনিসটাকে আপনাদের বোঝানোর, কিভাবে ক্যামেরার মধ্যে এক্সটার্নাল মাইক ইনসার্ট করবেন। তো সব কিছু মিলিয়ে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করলাম। তো আপনারা যদি ইউটিউবার হয়ে থাকেন তো ইউটিউবারদের জন্য এটা একটা দারুণ একটা ক্যামেরা। তো আপনারা এই ক্যামেরাটাকে ইউজ করতে পারেন। আমাজনে 31,299 মতো দাম, কখনো হয়তো অফারে কিছু কমে যায়, 31,000 হয়ে যায়। তো আপনারা কিনতে পারেন ইউটিউবের ক্ষেত্রে, যারা ইউটিউবার রয়েছে তাদের জন্য এবং যারা ব্লগিং করে তাদের জন্য একটা দারুণ একটা ক্যামেরা। এর মধ্যে প্রচুর নতুন ভালো ফিচার্স রয়েছে। তো আমি চেষ্টা করলাম আপনাদেরকে পুরো জিনিসটা বোঝানো। এই ছিল আজকের টিউটোরিয়াল। তো আজকের এই টিউটোরিয়ালটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং আজকের এই আনবক্সিং ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুর মধ্যে শেয়ার করে বন্ধুদেরকেও এটা
দেখার সুযোগ করে দেবেন। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।